আসসালামু আলাইকুম। সেলিম ইলেকট্রিক অ্যান্ড ইলেকট্রনিক্স মিডিয়ার পক্ষ থেকে আপনাদের জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আপনাদের জন্য নিয়ে এসলাম নতুন একটা কাজের ভিডিও। এটা একটা ভিকার সেট। এই সেটটার ভলিউম, ইউএসবি, তারপরে আপনার আরও আনুষঙ্গিক যেসব যন্ত্রপাতি থাকে সেগুলো আটকানো খুব কষ্ট। এই জিনিসটা নষ্ট হয়ে গেছে, সেনোলাইটটা পুরোপুরি ভেঙে গেছে এবং বডির সঙ্গে আটকে না। তাই সেনোলাইটটা আমরা বাজার থেকে নতুন একটা সেনোলাইট কিনা সেনোলাইটটা সেটিং করছি। মোটামুটি সেটিং হয়ে গেছে, আর কিছু আনুষঙ্গিক কাজ আছে, সে কাজগুলো আপনাদের দেখাবো। তবে চলুন শুরু করা যাক। এখানে ইউএসবি ব্লুটুথ মোডটা লাগাইছি, কিন্তু একটা সুইচ দিতে হবে। এখানে এই সুইচটা দিইনি, এই সুইচটা এটা দিব। যাই হোক, এটা বড় করতে হবে। এখানে এখানে টগল সুইচ লাগানো ছিল, যে কারণে এটা একটু ছোট ছিল, কিন্তু এখন টগল সুইচটা পাওয়া যাচ্ছে না, যে কারণে আবার একটু ছিদ্রটা বড় করতে হলো এবং এই অন অফ সুইচটা লাগানো হলো। সুইচটা লাগিয়ে দিলাম। সেটটার অনেক বয়স হয়ে গেছে, যে কারণে সেনোলাইটগুলা নষ্ট হয়ে গেছে। যাই হোক, এখন যে সেনোলাইটটা লাগিয়ে দিলাম, সেনোলাইটটা অনেক মোটা এবং অনেক দিন লাস্টিং করবে। বক্সগুলো ডেকোরেটরের বক্স, নষ্ট হলে আমার কাছে ঠিক করতে আসে। এখানে টগল সুইচ লাগানো ছিল, টগল সুইচটা আপাতত পাওয়া যাচ্ছে না, এখন লাগিয়ে দিলাম।
লাইন দিয়ে দেখবো ঠিক আছে নাকি। হ্যাঁ মোটামুটি ঠিক আছে। এখানে ইউএসবিটা উল্টা করে লাগানো হয়েছে, এটা একটু সিধা করে দিতে হবে। ইউএসবিটা একটু সিধা করে দিব। এটা লেগে দিব এই স্ক্রু গুলান দিয়ে। স্ক্রু সব চেঞ্জ করে দিচ্ছি, এগুলো স্ক্রু। Bluetooth mode. Hello. Hello. Microphone testing. Hello. Microphone testing. Ready, 1, 2, 3. Hello. হ্যাঁ মোটামুটি সব কিছু ওকে হয়ে গেছে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক এবং কমেন্ট করেন, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।